হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? ভিডিও টিউটোরিয়ালে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো ট্রাফিক হুরিকেনে কিভাবে আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। এমন একটা সাইটে আমি কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি আপনাদের দেখাবো। দেখেন এখানে Traffichurricane.plus/land.php প্রশ্নবোধক চিহ্ন id equal to 2 and ref equal to মিলন লিঙ্ক। এটাই আপনারা ঢুকে এখানে ক্লিক করলে এখানে ক্লিক করলে আপনারা এই সাইডে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তার আগে আমি আপনাদের কিছু কথা জানাতে চাই, সেটা হচ্ছে আপনারা কেন কাজ করবেন। মানুষ কাজ করে ইনকামের জন্য, আর সেই ইনকামটা যদি আপনি আপনার পকেটে না আনতে পারেন তাহলে কাজ করাটাই তো বৃথা হয়ে যাবে। তা আপনার যে কোনো জায়গায় কাজ করতে হলে আপনাকে অবশ্যই অনলাইনে পেমেন্ট মেথডগুলো জানতে হবে। পেমেন্ট মেথড এইখানে আপনি পেজের মাধ্যমে ট্রান্সফার করতে পারবেন এবং সরাসরি ব্যাংকেও আপনি ট্রান্সফার করতে পারবেন। এটা হলো পেমেন্ট মেথড। তাহলে এখন যাওয়া যাক কিভাবে ট্রাফিকহুরিকেনে অ্যাকাউন্ট খুলতে হয়। এখানে আমি ক্লিক করলাম। এবার দেখুন এখানে কি আছে, পার্সোনাল ইনফরমেশন। তো পার্সোনাল ইনফরমেশনে আপনার প্রথম ফার্স্ট নেম আপনার কি সেটা দিবেন, দেন লাস্ট নেম দিবেন, ডেট অফ বার্থ আপনার ডেট অফ বার্থটা দিবেন যেটা আপনার সার্টিফিকেটে আছে, যেটা সব জায়গায় আপনি ইউজ করেন সেইটা ডেট অফ বার্থ দিবেন। ডেট অফ বার্থ দেওয়ার ক্ষেত্রে আপনি এই বিষয়টা মনে রাখবেন, প্রথমে মান্থ দিবেন, তারপরে ডে, দেন ইয়ার, তারপর ইমেল দিবেন। ইমেলটা পরবর্তীতে আবার এখানে কপি করে ধরেন একটা মেল দিলেন, মেল দেওয়ার পরে আপনি এটা কপি করে এখানে পেস্ট করলেই হয়ে যাবে। দেন অ্যাড্রেসটা আপনি আপনার অ্যাড্রেস লিখবেন, দেন সিটি হলে সিটি, আর বাংলাদেশে যেহেতু আপনার স্টেট নেই, বিভাগ আছে, সেহেতু আপনি যে বিভাগের সেই বিভাগের নামটা এখানে দিয়ে দিবেন। আর কান্ট্রি আপনি আপনার যে কান্ট্রি এখানে অনেক কান্ট্রি এখানে আছে, আপনি যে দেশের যেহেতু বাংলাদেশ, সেহেতু বাংলাদেশ সিলেক্ট করলাম। পোস্ট কোড, এখানে আপনার পোস্ট কোড যেটা থাকবে সেটা আপনার যে পোস্ট কোড সেটা আপনি এখানে দিবেন, পোস্টাল কোড। তারপর ফোন নাম্বার, আপনার ফোন নাম্বার দিবেন। অ্যাকাউন্ট
ইনফরমেশন, ইউজার নেম। আপনার ইউজার নেম আপনি যে কোনোটা ইউজ করতে পারেন, আপনার ইচ্ছা যে কোনো ইউজার নেম ইউজ করতে পারবেন। ডিফাইন পাসওয়ার্ড, লেটার, নাম্বার। পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনার একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে লেটার অ্যান্ড নাম্বার দিতে হবে পাসওয়ার্ডে। সেক্ষেত্রে আপনি কিছু লেটার দিলেন, কিছু নাম্বার দিলেন, এভাবে করে পাসওয়ার্ড দিলেন। পাসওয়ার্ডটা পরবর্তীতে এই জায়গায় দিলেন। দেন আপনি ডিফাইন উইথড্রল পাসওয়ার্ড। আপনি যে এখানে কাজ করার পর যে ডলারটা আর্ন করবেন সেটা কিভাবে উইথড্র দিবেন। উইথড্র দেওয়ার সময় উইথড্রর একটা পিন আপনার দরকার হয়, সে উইথড্র পাসওয়ার্ড। যেগুলো আপনি যদি উইথড্র পাসওয়ার্ড না দেন সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট অন্য কেউ ঢুকে আপনার ডলারটা নিয়ে নিতে পারে। সেই ক্ষেত্রে আপনার উইথড্র পাসওয়ার্ডটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। এই ক্ষেত্রে আপনার এখানে দিবেন উইথড্র পাসওয়ার্ড, তো এখানে দিবেন রিটাইপ উইথড্রল পাসওয়ার্ড। তারপর এই যে দেখেন পেমেন্ট ইনফরমেশন। আপনি এই যে ডলারটা আর্ন করবেন সেই ডলারটা কিভাবে আনবেন, এখানে আছে পেজা ইমেল। আপনার পেজা অ্যাকাউন্টে যে ইমেলটা ইউজ করছেন সেই ইমেলটা দিবেন। সলিড ট্রাস্ট পে অথবা সলিড ট্রাস্ট পের যে ইউজার নেমটা ইউজ করছেন সেই ইউজার নেমটা এখানে দিবেন। দেওয়ার পরে তারপর সর্বশেষ সিকিউরিটি করছেন। সিকিউরিটি করছেন এই জন্য লাগে যে আপনার অ্যাকাউন্টে অনেক সময় হয়ে যেতে পারে, আপনার পাসওয়ার্ডটা আপনি ভুলে যেতে পারেন। সেই ক্ষেত্রে সিকিউরিটি কোশ্চেনগুলো খুবই ইম্পর্ট্যান্ট, কারণ সিকিউরিটি কোশ্চেনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা রিকভারি করতে পারবেন। সেই ক্ষেত্রে এখানে আপনি হোয়াট ইজ দ্য নেম অফ ইউর বেস্ট ফ্রেন্ড অ্যাজ এ চাইল্ড, আপনার ছোটকালে যে বেস্ট ফ্রেন্ড ছিল তার নাম দিতে পারেন। তারপর হোয়াট ইজ দ্য নেম অফ ইউর এলিমিনেটরি স্কুল, আপনার স্কুলের নাম দিতে পারেন। ইন হোয়াট সিটি অর টাউন ডাজ ইউর নিয়ারেস্ট সাইবলিং লাইভ, এটার নাম দিতে পারেন। দিয়ে সর্বশেষ আপনাকে টার্মস অ্যান্ড কন্ডিশন, ট্রাফিক হুরিকেনের যে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে এটা আপনাকে ফলো করতে হবে, বা এটা আপনি যে দেখছেন সেই ক্ষেত্রে আই আন্ডারস্ট্যান্ড ফুললি অ্যাগ্রিড এখানে ক্লিক করলেন। সর্বশেষ টার্নিং নাম্বার এই যে ZX73 এভাবে ইউজ করলেন। ZX73 এটা ইউজ করলেন। তারপরে এই যে প্রসিডে ক্লিক করলেন। প্রসিডে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। দেন তারপর এভাবে আপনার অ্যাকাউন্টটা হয়ে গেল। তারপর আপনি সাইন ইনে ক্লিক করলেন। সাইন ইনে ক্লিক করেই এখানে যে ইউজার নেমটা ইউজ করছেন ইউজার নেম দিবেন, পাসওয়ার্ড দিবেন, টার্নিং নাম্বার দিবেন, নিয়ে লগ ইন করবেন, আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে। আপনি তারপর থেকে অ্যাকাউন্টটা খুলেই সাথে সাথে কাজটা শুরু করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিও টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে এবং নতুন কিছু শেয়ার করলে সেটা পেয়ে যাবেন যদি আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে।